সালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালোই আছেন। আমাদের বাসায় এখন অনেকেই প্রায় ব্লাড প্রেশার মেশিনটা কিনে রাখি। কারণ অনেক সময় দেখা যায় যে বিভিন্ন অসুস্থতার ক্ষেত্রে ব্লাড প্রেশারটা মাপার প্রয়োজন হয়। আর ব্লাড প্রেশার মাপার ক্ষেত্রে অনেকে আবার ম্যানুয়াল যে ব্লাড প্রেশার মেশিন সেটা অনেকেই ঠিক বোঝেন না কিভাবে মাপতে হবে। সেই ক্ষেত্রে অনেকেই ডিজিটাল মেশিনটা এখন বেশি পছন্দ করেন। ডিজিটাল মেশিনগুলি একটু যদি ভালো ব্র্যান্ডের কেনা যায় বেশ ভালো চলে। তা আমার মেশিনটি যেটা দেখতে পাচ্ছেন অমরন গ্রুপের কিনেছিলাম আমি। এটা প্রায় ১০ বছর। তো কিছু ছোট, ছোট সমস্যা হয়। যদি আমরা সেগুলি জানি তাহলে হয়তো আমরা ইনশাআল্লাহ নিজেরাই সলভ করতে পারবো। তো আসুন আজকে ব্লাড প্রেশারের যে মেশিনের ছোট, ছোট সমস্যা কিভাবে সলভ করা যায় সেটা নিয়ে আমরা আলোচনা করব। ব্লাড প্রেশার মেশিনে সাধারণত বেশি সমস্যা হয় না। আমি এর মধ্যে কোনো তেমন সমস্যা হয়নি। শুধু স্ক্রিনটা একটু হালকা ব্ল্যাক হয়ে গিয়েছে। রিসেন্টলি যেটা হচ্ছিল পাওয়ার বাটন যেটাতে অন অফ মানে স্টার্ট দেওয়া হয় ব্লাড প্রেশার মাপা শুরু, সেটা কাজ করছিল না। তো তখন আমি দেখলাম একটু খুলে যে শুধু পাওয়ার বাটন যে সুইচটা আছে সেই সুইচটা চেঞ্জ করে দিলেই এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তেমন কোনো সমস্যা না। এটুকুর জন্য হয়তোবা অনেকে না বুঝে মেশিনটা ফেলে দিবেন। বাট সেটা কোনো প্রয়োজন নেই। আসুন আমরা দেখি কিভাবে সেটা করা যেতে পারে। আপনার লাগবে এই ধরনের একটি টুলস। এটি মূলত মোবাইল ওপেনার টুলস হিসাবে বেশি পরিচিত। আমি মূলত পুরো সেটটা কিনে নিয়েছি। খুব বেশি প্রাইস না, আপনারা চাইলে কিনে নিতে পারেন। এ ধরনের একটা টুলস, সেখান থেকে আমি এটা শুধু বের করে নিয়েছি। এটাতে খুললে যেটা হবে, আপনার মেশিনটাতে কোনো দাগ পড়বে না। মেশিনটার নিচে দুটো স্ক্রু আছে। আপনারা ব্যাটারির কাভারটাও খুলে দেখবেন যে এখানে কোনো স্ক্রু আছে কিনা, বাট এখানে স্ক্রু নেই, অতএব সমস্যা নেই। কিন্তু আপনার মেশিনে যদি ব্যাটারি কাভারটা খুলে দেখবেন। তারপরও আমরা কিন্তু দুটো স্ক্রু আমি আগে খুলে নিয়েছি। এখন আমরা মেশিনটা খুলবো। যেহেতু এখানে স্ক্রু খোলা, সেহেতু দেখেন একটু হালকা টান দিলে এখানে একটু ফাঁকা হয়ে আসছে। এখান দিয়ে আমরা এটা ইনসার্ট করে চেষ্টা করব খোলার। এটা দিয়ে খুললে সবচেয়ে ভালো। এই খোলা হয়ে গেছে। এখন জাস্ট এইভাবে একটু টান দিলে দেখেন খুলে গেছে। এই হলো মেশিন ডিসপ্লে। ডিসপ্লেটা খুলে গেছিল। এখন এই হলো সুইচ। এই সুইচটা মূলত নষ্ট হয়েছিল, আমি চেঞ্জ করেছি আপনাদের দেখানোর জন্য, কারণ ভিডিওটার সময় তাহলে বেশি কিল করবে না। খুলে নিলে একটু সুবিধা হতো। এই খুলে গেছে। এর চেয়ে বেশি টানাটানি করবেন না, কারণ হলো খুব মিস্টার সফিস্টিকেটেড। এইদিকে একটু ইয়া করলেই আপনারা এখানে যে 4টি ঝালাই আছে, একটা তাতালে প্রয়োজন পড়বে। এই ঝালাই 4টি খুলে আপনারা এই সুইচটা বসাই দিলে হবে। 10 থেকে 15 টাকা সুইচটার দাম নিবে। এই সুইচটার দাম মূলত 10 থেকে 15 টাকা নিবে। এই হলো সুইচ। এখানে আরেকটা বিষয় আপনাদের বলে রাখি, আপনারা দেখবেন সবসময় সুইচটা আপনাদের সুইচের উপরে যে বাটনটা সাইজটা মিলিয়ে সবসময় কেনার চেষ্টা করবেন। না হয় কিন্তু আপনারা পরে সমস্যায় পড়ে যাবেন। আদারওয়াইজ কিন্তু সেট হবে না মেশিনে। এটার থেকে দেখেন এটার বাটনটা একটু বড়, তো আমি বাটনটা একটু কেটে নিয়েছি। এইটুকুই নেওয়ার পরে এখন আমি একটু আপনাদের লাইন দিয়ে টেস্ট করে দেখিয়ে দিব যে কেমন কাজ করছে। তার আগে আমরা এটাকে আবার ফুল সেটআপটা দিয়ে নিই। এই সিম্পল, ভেরি সিম্পল। এটুকুর জন্য কোনো আপনার এটা ফেলে দেওয়ার কোনো প্রয়োজনই নেই। এই জাস্ট এই বাটনটা, আর এখানে সেন্সর থাকে, আর এখানে পাম্প থাকে। কোনো কিছু বেশি নড়াচড়া না করাই বেটার। আবার পূর্ব পজিশনে নিয়ে আসুন, সুন্দর করে সেট করে ফেলুন। এখন সেট। এখন আমরা একটু পাওয়ার দিয়ে দেখব।
সুন্দরভাবে পাওয়ারটা অন হয়েছে, তার মানে আমাদের কাজটা সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। যেহেতু প্রেসার মাপার বেলটার সাথে লাগানো নাই, তাই কোনো রিডিং দেখাচ্ছে না। আমরা দেখেন এখানে বাতাস আউট হওয়ার জায়গায় চেপে ধরলে কিছুটা রিডিং দেখালো, বাট এরর দেখাচ্ছে যেহেতু সেগুলো পাস করতে পারছে এই জন্য। ধন্যবাদ। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেলটি পছন্দ হলে লাইক এবং শেয়ার দিয়ে আমাকে সহযোগিতা করবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।